তো বন্ধুরা ডোনা আজকে একটা দারুণ টেস্টি আইসক্রিম চকলেট শেয়ার করবে। তো চকলেটটা প্যাকেজিংটা জাস্ট দেখাই তো ছাড় এইরকম ছিল। তো ও এখন খুলে দিল, খুলে এবার দেখাও আইসক্রিমটা বের করো, খেতে কেমন সেটাও ডোনা খেয়ে বলবে। ও মা দেখো বন্ধুরা একটা হার্ট শেপ আছে, ঠিক আছে? তো ওর কামড়িয়ে দেখুক, আবার নিচে চকলেট। ই বাবা গলে যাচ্ছে, খা খা খেয়ে বল। এটা কিন্তু মানে ফ্রিজে রাখা দরকার ছিল, বাট ফ্রিজে রাখিনি। কেমন, আমি একটু খাই। তো বন্ধুরা তোমরাও একটু খেয়ে দেখো তো কেমন।